আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে হিরো হোন্ডা সিবিজেড এক্সট্রিম। তো বাইকটার আমরা সাউন্ড শোনাবো। কাজের আগে বাইকের সাউন্ডটা কীরকম তো এই তো ছিল হচ্ছে বাইকের সাউন্ডের অবস্থা। এখন আমরা বাইকটা খুলে নিব, খুলে নিয়ে দেখাবো আপনাদের এই বাইকটার কি কি প্রবলেম আছে আর কি কি নষ্ট হয়ে গেছে। তো দেখতে থাকুন। আমরা এখন বাইকটা খুলতে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে টার্মিনেটর এখানে যে নাটটা থাকে আর এখানে একটা বল দেওয়া ছিল, এটা কিন্তু খুলে নিচে পড়ে আছে। তো যাই হোক, এখন আমরা বাইকটা খুলবো আর খুলে নিয়ে দেখাবো আপনাদের এই বাইকটাতে কি কি করা হয়েছে। তো যাই হোক, এখানে আমরা যখন মোবিল চেঞ্জ করি, মোবিল চেঞ্জ ট্রেন দিতে গিয়ে দেখি এখানে 50 গ্রামও মোবিল হবে না, ইঞ্জিন অয়েল হবে না। তো যাই হোক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে টার্মিনেটরটা খুলে নিব। আর টার্মিনেটরটা খুলে নেওয়ার পরে বোঝা যাবে যে এই টার্মিনেটরের সঙ্গে কি করা হয়েছে। তো এই তো দেখেন, এটা কিন্তু আমরা খুলতেছি, এখানে একটা নাট, এক্সট্রা নাট ঝালাই করে দেওয়া আছে। তো এটা আমরা ঠিক করে দিব নাটটা খুলে দিয়ে। আর এখানে যে দেখেন, এটা আমরা নতুন একটা টার্মিন চেন, এটা কিন্তু আমরা লাগাই নিছি। আর এখানে যে টার্মিনেটরটা আছে এই নাটটা কিন্তু আমরা খুলে নিব। এই যে দেখেন, অনেকে অনেকভাবে কাজ করে থাকে, আমরা নাটটা খুলে নিছি। এখন আমরা বাইকটা আবারও সেট দিব। এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের প্রতিনিয়তই আমাদের কাজ থাকে। তো যেই ভাইয়েরা আসবেন অবশ্যই সিরিয়াল নিয়ে আসবেন। গাড়িটা ওকে হয়ে গেছে সাউন্ড শুনে। এই তো বাইকটির সাউন্ড শুনলেন। ধন্যবাদ।